দেখছেন padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি মুহুয়া জান্নাত। facebook.com/padmanews24 পেজ ফলো করে আমাদের সাথেই থাকুন। ঈদ উপলক্ষে রেলের আগাম টিকিট বিক্রির তৃতীয় দিন রোববার উত্তরবঙ্গের সঙ্গে আরও কয়েকটি রুটের টিকিট দ্রুত শেষ হয়ে গেছে। বিশেষ করে ময়মনসিংহ জামালপুর রুটে চলাচলকারী অগ্নিবীণা, ব্রহ্মপুত্র, যমুনা, জামালপুর ও তিস্তা এক্সপ্রেস ট্রেনের টিকিটের চাহিদাও ছিল বেশ। রাজশাহীগামী সিল্ক সিটি, পদ্মা এক্সপ্রেস, ধূমকেতু এক্সপ্রেস, বনলতা এক্সপ্রেসের টিকিট সকাল 9টার দিকেই শেষ হয়। উত্তরবঙ্গের একতা, দ্রুতযান, পঞ্চগড় এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস ও কুড়িগ্রাম এক্সপ্রেসের টিকিট শেষ হতে সময় নেয় 2 ঘন্টা। ময়মনসিংহ নেত্রকোনা রুটের মোহনগঞ্জ ও হাওড় এক্সপ্রেস 1,500 টিকিট বিক্রি হয়ে গিয়েছে। চট্টলা সুবর্ণ এক্সপ্রেস, মহানগর প্রভাতী, তুর্না ও সোনার বাংলা এক্সপ্রেসের 5,000 টিকিটের অধিকাংশই বিক্রি হয়ে গেছে। 2013 সালে সাভার বাসস্ট্যান্ড সংলগ্ন রানা প্লাজা ধসে হতাহতের ঘটনায় ভবন মালিক ও কারখানা মালিকদের নামে করা মামলায় সোহেল রানাকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার জজ আদালত। রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে রোববার আপিল বিভাগের অবকাশকালীন চেম্বার জজ বিচারপতি মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী হাইকোর্টের দেওয়া জামিন 8 মে পর্যন্ত স্থগিত করেছেন। এই আদেশের ফলে রানার জামিনে মুক্তি আটকে গেল। 2013 সালের 24 এপ্রিল সাভার বাসস্ট্যান্ড সংলগ্ন রানা প্লাজা ধসে নিহত হন 1136 জন। এই ঘটনায় 5 দিন পর 29 এপ্রিল ভারতে পালিয়ে যাওয়ার পথে সোহেল রানাকে যশোরের বেনাপোল থেকে গ্রেফতার করা হয়। গাজীপুর, খুলনা, বরিশাল, রাজশাহী ও সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রি শুরু হচ্ছে আজ রোববার থেকে। 12 এপ্রিল বুধবার পর্যন্ত প্রতিদিন বেলা 11টা থেকে বিকাল 4টার মধ্যে আবেদনপত্র সংগ্রহ ও জমা দেওয়া হবে। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয় থেকে দলীয় মনোনয়নের জন্য আবেদনপত্র সংগ্রহ ও একই স্থানে জমা দেওয়া যাবে। আবেদনপত্র সংগ্রহের সময় প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে আনতে হবে। 12 এপ্রিল বিকাল 4টার মধ্যে মনোনয়ন ফর্ম জমা করতে হবে। হিজাব না পরা নারীদের শনাক্ত করতে এবং শাস্তি দিতে প্রকাশ্যের স্থানগুলোতে ক্যামেরা বসানোর কথা ভাবছে ইরানি কর্তৃপক্ষ। ক্রমবর্ধমান হারে নারীরা বাধ্যতামূলক ড্রেস কোড অমান্য করায় এই নতুন উদ্যোগ গ্রহণের কথা জানিয়েছে পুলিশ বিবৃতিতে প্রকাশ করে জানিয়েছে, কেউ নিয়ম ভাঙলে তাকে একটি টেক্সট মেসেজ করে সতর্ক করা হবে। এদিকে সূত্রের খবর, ইরানে অনেক নারী তারা হিজাব ছাড়াই রাস্তায় বেরিয়ে পড়ছে। এতে নাকি সে দেশের ধর্মীয় ইমেজে আঘাত লাগছে। এর জের ধরে এবার এই নয়া নজরদারি। গত সেপ্টেম্বরে হিজাব ইস্যুতে আটকের পর পুলিশের হেফাজতে মৃত্যু হয় কুর্দি তরুণী মাহসা আমিনীর। এরপরই ইরান জুড়ে ছড়ায় উত্তেজনা। পোশাকের স্বাধীনতার দাবিতে নজিরবিহীন বিক্ষোভ উত্তাল হয় দেশটি। এর জেরে নৈতিকতা বিষয়ক পুলিশ বাতিল করা হলেও বহাল থাকে কঠোর হিজাব আইন। সময়টা একদম ভালো যাচ্ছে না চলচ্চিত্র নায়ক জায়েদ খানের। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে তার সদস্যপদ স্থগিত করার ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া এফডিসির সাধারণ সম্পাদক পদে নির্বাচন আদালত পর্যন্ত যেতে হয়েছে তাকে। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এই চিত্রনায়ক। সেখানে বিভিন্ন প্রসঙ্গে কথা বলেন জায়েদ খান। কোন নায়ককে পছন্দ করেন এমন প্রশ্নের জবাবে জায়েদ খান বলেন, কোন নায়কের সঙ্গে আমার মিল আছে তা আমি জানি না। দেশের কোনো নায়ককে আমি পছন্দ করি না, তবে সালমান খানকে আমি অনুসরণ করি, তাকে আমার ভালো লাগে। বিয়ে প্রসঙ্গে জায়েদ খান বলেন, হিরোদের মধ্যে আমি এখন একমাত্র ব্যাচেলর। মেয়েরা আমাকে নিয়ে লং ড্রাইভে যেতে চায়, আমার সান্নিধ্য চায়, আমাকে বিয়ে করতে চায়। তারা বলে এখন আমার বিয়ে করা উচিত, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সন্তান রেখে যাওয়া উচিত। ক্রিস্টিয়ানো রোনালদোর রেকর্ড ভেঙে ইউরোপের শীর্ষ 5 লিগের সর্বোচ্চ গোলের মালিক হয়েছেন লিওনেল মেসি। টানা 2 ম্যাচ হারের পর জয়ের দেখা পেয়েছে প্যারিস সেন্ট জার্মেই পিএসজি। নিচের মাঠ থেকে 2-0 গোলের জয় নিয়ে ফিরেছে লিগ 1-এর বর্তমান চ্যাম্পিয়নরা। দলের জয়ের দিনে প্রথম গোলটি করেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ইউরোপের ক্লাব ফুটবলে যেটি মেসির 702তম গোল। আর গোলেই রোনালদোকে পেছনে ফেললেন মেসি। প্রথমার্ধে মেসি দলকে এগিয়ে নিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে ব্যবধান দ্বিগুণ করেন সার্জিও রামোস। এ জয়ে 30 ম্যাচে 69 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে আরও সংহত করল পিএসজি। দ্বিতীয় স্থানে থাকা লেন্সের সাথে তাদের পয়েন্ট ব্যবধান বেড়েছে 6। 2005 সালে অভিষেকের পর বার্সেলোনার জার্সিতে 672টি গোল করেছেন মেসি। পিএসজি জার্সিতেও করেছেন 30 গোল। সব মিলিয়ে 702টি গোল করতে তার 18 বছর খেলতে হয়েছে 841 ম্যাচ। অন্যদিকে 701 গোল করতে রোনালদোকে খেলতে হয়েছে 949 ম্যাচ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6টা, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মুহুয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।